বন্ধুরা, আজকের বিষয় হলো ফ্যানটি চলার সময় বহুত নয়েজ প্রবলেম মানে সাউন্ড বের হয়। বিষয়টা তো দুটা কারণে, একটা বিয়ারিং খারাপ হলে হয় বা বিয়ারিংয়ে ময়লা জমে হয়। এমনি দেখছেন ফ্যানটাতে বহুত ময়লা জমেছে। কথা না বাড়িয়ে আজকে স্টার্ট করি। এটা প্রথমে এটা দুটা খোলা, এই যে একটা নট, এই যে একটা, ক্যাপাসিটার চেঞ্জ সকেট, প্রথমে একটু এটাকে পরিষ্কার করি, নাহলে ভিতর খোলার সময় পরিষ্কার করার সময় ধুলো পড়বে। এখন এখানে তিনটা তার ফ্যানের লাইনের, এই লাইনটা এরকম এরকম পাবেন আর এরকম, কারণ ফ্যানটা খুলতে লাগে। ফ্যানটা খুললো, দেখতে পাচ্ছেন গ্রিস শেষ হয়ে গেছে, শুকিয়ে গেছে। আগে এখন পরিষ্কার করে এই জায়গাগুলো প্রথমে পরিষ্কার করে নিতে হবে। কয়েলটা এটার ওয়াশার বন্ধু, এটা আর্মেচার। এর বডি চেক করা অবশ্যই জরুরি। এখন বডিটা চেক করার জন্য তিনটা তার, বডি সহজ উপায় হলো মিটারের কন্টিনিউটি। এটা এই জিনিসটা কন্টিনিউটি মাপার জন্য এই যে এখন দেখছি এই তারটা, এই বডিটাকে কোনো চেঞ্জ হচ্ছে না। এটা তার মানে বডি ঠিক আছে। এখন এটা কন্টিনিউটি মাপেন, আমাদের কয়েলও ঠিক আছে। একটু ভালো মতন পরিষ্কার করে নিন। এখন এগুলাকে প্রথমে পরিষ্কার করতে হবে। কি দিয়ে করবেন? কেরোসিন। প্রথমে এগুলো এখানে ডুবেন, এটা এইসব জিনিস স্প্রিং ডুবান। মানে এটা পুরো পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার জন্য প্রথমে এখানে একটু সামান্য এরকম করে কেরোসিন মারবেন। যদি বিয়ারিং ক্ষয় হয়ে যায় তাহলে আপনাদের বিয়ারিং চেঞ্জ করতে হবে। এখন বিয়ারিংটা ঠিক আছে। এই জিনিসগুলো যদি ছোট বা ক্ষয় হয়ে যায়, এটা আওয়াজ একটু হচ্ছে, ভালো মতন পরিষ্কার করে নিতে হবে। দেখতে পাচ্ছেন কত ময়লা।
দিয়ে এখন মুছে নিতে হবে। দেখছেন ফ্রি হয়েছে এখন। এখন দ্বিতীয় বিয়ারিংয়ের কাম। এই বিয়ারিংটি দেখছেন গ্রিস সব শুকিয়ে গেছে। এটা একটু দেখতে পাচ্ছেন ফ্রি নেই, সেটা এটা যেরকম ফ্রি আছে এখন এটা এরকম নেই, তো এটাকেও ওরকম ফ্রি করে ক্লিন করতে হবে। সেম প্রসেস, প্রথমে অল্প অল্প কেরাসিন দেবেন, এরকম পুরো ঘষতে থাকবেন যতক্ষণ পর্যন্ত বিদ্যুৎ এরকম একটা ধরে পরিষ্কার করে নিতে হবে। এরকম করে একটু পরিষ্কার করে নেবেন, তাহলে স্পিডটা ঠিক থাকে। দেখতে পাচ্ছেন এই বিয়ারিংটাও ঠিক আছে, তবে একটু জাম হয়ে যাচ্ছে। এসব কারণে নয়েজ প্রবলেম বহুত হয়। এখন পরিষ্কার করে নেবেন, ভালো মতন পরিষ্কার করবেন, কারণ কয়েলে যদি তেল পড়ে যায় তাহলে ফ্যান শর্ট হয়ে কয়েল জ্বলে যাবে। এখন দেখুন এটা ওরকম ফ্রি হয়ে গেছে। এখন এটার উপর কেরাসিন দেওয়াতে এটার ভিতরে ময়লা উঠছে। এখন এগুলা অল্প ব্রাশ মারতে হবে, এভাবে দেখতে পাচ্ছেন উঠছে ময়লাগুলো। তো ক্যামেরা ডিস্টার্বের জন্য মিডিলে বন্ধ হয়েছিল। এখন দেখেন এরকমভাবে পরিষ্কারটা করে নিতে হবে, স্প্রিংটা পরিষ্কার ভালো মতন করতে হবে। দেখছেন ওয়াশার, আপ ওয়াশার অ্যান্ড ডাউন ওয়াশার। এখন এগুলো সব পরিষ্কার হয়েছে, এখন দিতে হবে গ্রিস। এটা মার্কেটে আপনার থেকে 70 থেকে 60 টাকা নেবে গ্রিজের প্যাকেটটা। এরকম করে অল্প অল্প করে মিলিয়ে দিতে হবে। এরকম করে অল্প মিলিয়ে দেবে, এরকম। অপরটিও এরকম করে মিলিয়ে দিবেন। দেখছেন এটাও স্প্রিংগুলিতে অল্প এরকম করে মিলিয়ে দেবে, ওয়াশারগুলি মানে লাগানোর পরে
কিনোরগুলি এরকম পরিষ্কার করে নেবেন। অবশেষে কামটি হওয়ার পরে এই আপ ওয়াশার একটা আর্মিচারগুলোর তারগুলো বের হয়ে গেছে, এখানে ঢুকিয়ে নিন। এরকম করে একটা ওয়াশার ঢুকিয়ে নেবেন। অল্প পরিমাণ একটু গ্রিস দিবেন, মানে ঘর্ষণটা কম হয়। সেরকমভাবে এখানে অল্প লেগে আছে, এটা সেম এই জায়গাটাতে দেবেন, এটা অল্প গ্রিস এরকম করে লাগিয়ে দেবেন। সর্বশেষে কাজটা হলো এটা আবার এরকম আস্তেভাবে ফিট করে দেবেন। তারপর এই খাপের লগে এই খাপ স্প্রিংটা দেখে নেবেন, খাপ মিলিয়ে লাগিয়ে নেবেন। আস্তে আস্তে এই খাপের লগে আস্তে আস্তে একবার মিলিয়ে নেবেন, দেখতেই পাচ্ছেন। এখন সর্বশেষে নটগুলো একদম ঢিলেভাবে প্রথম স্টেপে লাগাবেন। এরকম ঢিলে এবং এই একটি নট লাগাবেন। ঢিলে লাস্টের সব নটগুলো মিডিলে এরকম করে নাহলে না মিললে আবার একটু উল্টা পুল্টা হলে সাউন্ড হতে থাকবে। আস্তে এরকম করে ধরবেন, এরকম অপরটি লাস্ট এরকম। দেখতেই পাচ্ছেন সাউন্ডটাতে। এখানে আস্তে আস্তে এখন এটা ক্যাপাসিটর লাইন লাগাতে দেখতে অল্প করে গ্রিসে পুরো গ্রিস দিক দিয়ে মুছে দেবেন। মানে ক্যাপাসিটর লাইন এরকম করে সর্বশেষে ক্যাপাসিটার 2.5 মাইক্রোফ্যারাড। অবশ্য ফ্যানে 1 থেকে 2.5 পর্যন্তই দরকার, 3 দিলে আবার কয়েল জ্বলে ভয় থাকে। এখন ক্যাপাসিটার কেমন লাগায় ভালো মতন দেখবেন, এটা মেন লাইন, তো এটা একটা ক্যাপাসিটার লাইন, রেডটা সবসময় মেন। মিটার দিয়ে কন্টিনিউটিটা দেখে নেবেন যেটা হবে, এবং এটা আরেকটি ক্যাপাসিটার লাইন। সবগুলো ভাগ ভাগ করে নেবেন, আর শর্ট হওয়ার বহুত চান্স থাকে। এখানে নটগুলো খারাপ আছে, আপনারা ব্লেড টিপ মেরে নেবেন। সর্বশেষে কারেন্টের দুটো লাইন, এটা এখানে মেন ডাইরেক্ট, মানে মেন্স লাইন ডাইরেক্ট স্টার্টিংয়ের জন্য এই যে একটা তার,
220 ডাইরেক্ট কারেন্ট। ভোল্টেজ চেক করার সময় 220 এসি 600 এখানে এই যে এখন ভোল্টেজ 213 এরকম চলছে, মানে 200 আছে। সবসময় চলানোর আগে আপনারা বডি চেক করে নেবে। বডি চেক করার জন্য আগেই বলেছিলাম কন্টিনিউটি, এই যে সিম্বলের মতন এখানে একটা বডিতে এই যে তার প্রত্যেকটারই চেক করবেন। বডি এখানে লিক নেয়, এখানে বডি নেই, এখানে বডি নেই, তবে আপনার বডি ঠিক আছে। যখনই কারেন্টটা লাগাবেন চটি পরে নেবেন। এটা কারেন্টটা লাগাচ্ছি, দেখবেন তার দুটো নটে দুটোতে লেগে যাচ্ছিল, তাই এরকম হচ্ছিল। এবার দেখেন তো নটটা ঢিলে এখানে আসছিল, টাইট ভালো মতন করে নেবেন, নাহলে সমস্যা দিতে পারে। এটা টাইট, এটা অল্প একটু গ্রিসটা মিক্সড হওয়ার জন্য এরকম একটু ঘোরাবে। একটু এসব সাইডে লুজ হওয়ার জন্য এটা বন্ধ হয়ে যাবে, ভালো মতন টাইট করে নেবেন এরকম করে। এবার এই তারটা ভালো মতন দেবে, আমি ডাইরেক্ট করেছি, আপনারা ব্লেড টিপ মেরে নেবেন। দেখতেই পাচ্ছেন স্পিড। ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল ইলেকট্রিক্যাল নলেজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।